সম্পূর্ণ ইঞ্জিন খুলে নেওয়া হয়েছে। আমরা দেখাবো আপনাদেরকে ইঞ্জিনের ভিতরে যত পার্টস পাতি থাকে সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। মেন পার্টিশন এবং ক্লাস হাউজিং যে ফুল সেটগুলো এই যে দেখতে পাচ্ছেন বোল্ডের মধ্যে রয়েছে এবং এখানে সব নাট বোল্ট রয়েছে। হিরো স্প্লেন্ডার প্লাস বাইক ইঞ্জিনের ব্যাড নয়েজ হওয়ার কারণে আমরা ইঞ্জিনটা সম্পূর্ণ সার্ভিস করব, যার কারণে খুলে নিয়েছি। এটাকে ক্র্যাঙ্ক শেপ বলা হয়। ক্র্যাঙ্ক শেপ রড আমরা পরিবর্তন করব এবং হেড সিলিন্ডার সবগুলো এখানে দেখুন ভালো করে। আপনাদের বাইকের যদি ইঞ্জিনের ব্যাড নয়েজ হয় তাই এভাবে সম্পূর্ণ বাইকটি খুলে সম্পূর্ণ ভিতরে যেগুলো পার্টস রয়েছে পরিবর্তন করে দিবেন। অবশ্যই আগের মতো ইঞ্জিনের ছাউন এসে যাবে। আপনাদের বাইকগুলো যত পুরাতন হোক বা নতুন বাইকের ছাউনেই হোক, যদি ব্যাড নয়েজ হয়ে থাকে তাহলে অবশ্যই ঠিক করানো যাবে। গিয়ার বক্স এখান থেকে প্লাস মাইনাস সম্পূর্ণ হয় এবং কিকার শেপ দেখতে পাচ্ছেন হাতের ডান দিকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।